সুন্দর সরোবরি ঘাট। এই সরোবরি আমি অনেকদিন ধরে আসতেই পারিনি, আজ কতদিনই পরে এই সরোবরে এসেছি, কিন্তু আজকে কেউ আসেনি আমার সাথে, শুধু নিয়ে এসেছি আমার মাটির কলসা। কিন্তু এই মাটির কলসা নিয়ে আমি সরোবরে পৌঁছে যাব।
স্বামী আমায় গালি দেবে, তা না করে স্বামীর গালি খাবো না, তাড়াতাড়ি চান চান করে আমি ঘরে ফিরে যাব। Yeah.
রকিল বিলাস তোমার ওই ভরা কল সাথে যে বড় নাগিল পিয়াস আমার ভরা কল সিজলি তোমায় পিপাসে লেগেছি আমার ভরা খুশি জল খাবে তবে দূরে কেন কাছে এসো শুধু জল পিপাসে লেগে যায় তাই তো লজ্জা লাগে না লজ্জার কথা বলছো সুন্দরী এত যখন লজ্জা ছিল তাহলে কেন তুমি আমাকে স্বপ্ন দিতে গিয়েছিলে আমি তোমায় স্বপ্ন দিতে গিয়েছিলাম তুমি তো আমাকে স্বপ্নের মাঝে আসতে বলেছিলে সুন্দরী আমি স্বপ্ন দিতে যাইনি আমি স্বপ্ন দেখেছিলাম শাস সকলে সরোবরে এসে দেখি সত্যি সত্যি সুন্দরী এসেছে তাই আজকে আমার মনটা কি বলছে আমার স্বপ্ন যে সত্যি হলো আমা
ছড়ি কন্যা কত বয়ে যাও ঘাটে হইল দেখা পরিচয় জানা সত্যি মামি শাশুড়ি দেখছি সকাল করে কেউ নেই
তুমি যদি কাউকে না বলো আমি তোমার পাশে ক্ষমা নিয়েছি, কেউ জানতেই পারবে না। কিন্তু জানো আমি না জেনে তোমাকে আমি কত মন্দ কথা বললাম, এখন তোমার মুক্তি দেবে আমাকে লজ্জা লাগছে মামি। তাই বলছি মামি তুমি ওই দিকে তাকিয়ে দেখো আর পিছন দিকে আমি ক্ষমা চেয়ে নেব। মামি আমাকে ককরে
করিলি হায়, কান দিয়া বলিব তোমার ওই বাবা মায়ের আগায়। বাপরে বাপ, কি যাবে কপালে, বুঝা যাবে সকালে। এই সম্পদ আমার, যে পিতা মাতাকে গিয়ে জানাও যা কিছু করেছিলাম এই জৈবনের ধাপে। এবার গিয়ে বলো বাপ মারে, দেখি কি করতে পারো মোর বাপে আর মায়ে, অত্যন্ত সমস্যা। এই কথা যদি একবার শুনে মোর পিতা ও মাতা শিখলো করে বলবে, মাকে দিবে বিধা।